একান্ত আপনে আসবো আর একান্ত আপনে রান্নাঘরে ঢুকবো না, এটা তো হয় না। আর দাদার হাতে রান্না দেখবো না, এটাও হয় না। সুতরাং একদম খোদ রান্নাঘরে হেসেলে ঢুকে পড়েছি। আর দাদার সমস্ত কিছু রান্না বান্না, সমস্ত কিছু সিক্রেট রেসিপি সবকিছু উনি বলবেন। ঠিক আছে। যে আমাদের চিকেন চাপগুলো দেখুন, যে পুরো 250 গ্রামের পিসের লেগ সাইজ, যে কত বড় বড় গোটা গোটা লেগ। এই হলো লেগ সাইজ। তাই অলরেডি চিকেন চাপ আমাদের বসে গেছে, আমাদের হাঁড়ি এবার সামনে যাবে।